অবিরাম ফুল দিয়ে যাওয়া আমার এই ছোট্ট নয়নতারা গাছটি আজও ভীষণ প্রিয়। গাছ আর ফুল দুটোর দিকে তাকালেই মায়া ভর্তি। এই গাছের ডালগুলি কাটিং করতে আমার একদম ভালো লাগে না, তবে কিছু করার নেই। গাছের পাতাগুলো হলুদ হয়ে এসছে, এটা যদি না আমি কাটিং করি তাহলে কিন্তু বেশি ফুল পাবো না। তাই সবগুলো ডাল আজকে আমি কাটিং করে নিলাম। গাছ থেকে এতগুলি ডাল কেটে ফেলতে একদমই ভালো লাগে না, কিন্তু কিছুই করার নেই। গাছকে ভালো রাখতে গেলে আর গাছ থেকে অনেক অনেক ফুল পেতে গেলে এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে।